নমস্কার। হোমিও বার্তার পক্ষ থেকে আমি ডক্টর সারেঙ্গী আজও আপনাদের আঙিনায় এসে হাজির। শরীরটা মাঝে মাঝে একটু অবাধ্য হয়ে উঠছে। আগের ভিডিওতেও আমি বলেছি পুরোপুরি আমি শারীরিকভাবে সুস্থ নয়, কিন্তু হোমিও বার্তার কাছে আমি যে দায়বদ্ধ, আপনাদের কাছে থাকা আমার কিছু ঋণ আমি পরিশোধ করার এত বড় সুযোগ থেকে বঞ্চিত হতে চাই না। বারবার সিডিএইচএমের ছাত্রছাত্রীরা বলছিল যে স্যার, আমাদের হোমিও বার্তা 3 মাস হতে না হতেই শীত চলে এলো, আর শীতের শুরু মানেই কাশির শুরু, আর সেটা যদি নর্থ বেঙ্গল হয় বা নর্থ ইস্ট ইন্ডিয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। আজ আমরা চেষ্টা করব বন্ধু, কয়েকটি ওষুধ যেটা আপনাদের নিত্য প্রয়োজনে কাজে লাগবে, এমন সাধারণ গুটিকতক ওষুধ এই শীতের কাশিতে কেমনভাবে উপযোগী হয়ে ওঠে, আমি সেই ব্যাপারে একটু আলোচনা করার ইচ্ছা নিয়ে আপনাদের আঙিনায়। শীতকাল আসার আগে থেকেই বহু ভাইরাস, সেটা ইনফ্লুয়েঞ্জা ভাইরাসই হোক, প্যারামিক্সো ভাইরাসই হোক, আরও অন্যান্য ভাইরাস খুব দ্রুত সংখ্যা বৃদ্ধি ঘটায়। কফ, কাশি, ইনফ্লুয়েঞ্জা বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে মা বাবাকে ব্যাকুল করে তোলে। হঠাৎ কোনো একটা গরমের পরে রোদে একটু ঘুরে এসছেন, বেশ কিছুক্ষণ গরমে কাটিয়েছিলেন, তারপরে হঠাৎ একটা শীতের আমেজে ঢুকে পড়লেন। দিনটা বেশ গরম ছিল, রাত্রি নামতে না নামতেই ঠান্ডা শুরু হয়ে গেল। বাইরে ছিলেন, জাস্ট ঘরে ঢুকেছেন, অমনি বাচ্চার তীব্র কাশি, কাশতে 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 যেন দমবন্ধ হয়ে যাবে। বারবার বলছে আমাকে জল দাও, আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দাও। ভাবটা এমন, এই বুঝি প্রাণবায়ুটা তার বেরিয়ে গেল। বয়স্ক লোক হলে বলবে আমার কাশি আর ভালো হবে না, আমি আর বাঁচবো না। দেখুন, মুহূর্তের ঘটনা, কিন্তু এইভাবেই তার উপস্থাপনাটা। এক্ষেত্রে আমরা একোনাইট 30 গ্লোবিউলে আমরা কিনে আনবো। কিনে এনে 2টো করে গ্লোবিউল 2 ঘন্টা অন্তর 2বার 3বার খেলেই যথেষ্ট উপকার হবে। একই কন্ডিশন, মোরলেস একই কন্ডিশন, কিন্তু এখানে অস্থিরতা নেই। ভদ্রলোক চুপচাপ পড়ে আছেন, কারো দিকে তাকানোর ইচ্ছা নেই, কথা বলারও ইচ্ছা নেই। জল পিপাসা অনেকক্ষণ পর পর, কিন্তু যখন পাচ্ছে তখন অনেকটা করে জল একসাথে খেতে চাচ্ছেন। মাথাটা খুব ভার হয়ে উঠছে। কাশির সঙ্গে সঙ্গে দাঁড়াতে গেলে মনে হচ্ছে মাথাটা ঘুরে গেল। মুহূর্তের মধ্যে আমরা ব্রায়োনিয়া 30-এর কথা ভাববো। ওই একইভাবে ওই গ্লোবিউলে কিনে আনবো 2-3টে করে গ্লোবিউল। যদি 4 ঘন্টা অন্তর অন্তর আমরা খাই, দ্রুত আরাম পাওয়া যাবে। এরপরে ঠান্ডাটা বেশ পড়েছে, ঠান্ডাটা আমার বুকে জমেওছে, মানে কফ জমেছে, কাশতে গেলে ঘড়ঘড় শব্দ, গায়ে খুব ঘাম, কোনো কিছুতে খাওয়ার কোনো রুচি নাই, মিষ্টি তো একদমই নয়, সে তুলনায় একটু নুন ঝাল, একটু স্পাইসি ফুড, এগুলো খেলে একটু হয়তো ভালো লাগবে। সারাক্ষণ চাদর মুড়ি দিয়ে পেঁচিয়ে মাথা ঢেকে গলা ঢেকে যতক্ষণ থাকছি ততক্ষণ ঠিক আছে। যেই চাদরটা একটু খুলে দিলাম বাথরুমে যাবো বলে, ব্যাস থু করে ফেলে দিল এতটা কফ। এমন ক্ষেত্রে আমরা হিপার সালফিকে ভাবব। ধরুন এমন হচ্ছে যে শুকনো কাশি, বেরোচ্ছে না কিছু, খুব অল্প, বুকটা খুব সাঁই সাঁই করছে, বুকের ভিতরে সাঁই সাঁই, ডাক্তারিতে বলে রঙ্কাই, অল্প হুইজিং, বেশিরভাগটা রঙ্কাই। মনে হচ্ছে যেন একটা স্পঞ্জের ভিতর দিয়ে রোগী শ্বাস নিচ্ছে, পাশের ঘর থেকে সাঁই সাঁইটা শোনা যাচ্ছে। সে যদি একটু গরম জল খেয়ে নেয়, জাস্ট সিপিং সাম সর্ট অফ ওয়ার্ম ওয়াটার,
মুহূর্তের মধ্যে কিন্তু কাশিটা কমে গেল। এক্ষেত্রে আমরা স্পঞ্জিয়া টোস্টার কথা ভাবব। একই পোটেন্সিতে একই রকম। মনে রাখতে হবে আমি কিন্তু অ্যাকুট ম্যানেজমেন্টের কথা বলছি। মূলত একই রকম কাশি, সকালে কাশি বেশ উঠে, বুকের ভিতরটা, এই জায়গাটা, এই স্পেসটা, এই জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গাটাতে মনে হচ্ছে যেন একটা ড্রাই কিছু একটা ফোকাস, একটা শুকনো জায়গা যেন এইখানটাতে সবসময় খসখস খসখস করছে, গলাটা ধরে গেছে। সকাল হলেই কাশি, এক চুমুক জল খেয়ে নিলাম, তৎকালীন কাশি বন্ধ। আবার কাশছি কাশছি কাশছি, এক চুমুক জল খেয়ে নিলাম, তখনের মতো কাশি বন্ধ। গলা একদম ধরে গেছে, কাশতে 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 স্বরভঙ্গ, শ্বাস নিতে কষ্ট, মানে কথা বলতে গেলেও মনে হচ্ছে যে সকাল হলে একদম গলাটা ধরে যায়। বেলা যখন একটু বাড়ে তখন আমার গলাটা একটু ছাড়ে। এই যদি পরিস্থিতি হয় তাহলে ড্রাগ হবে কস্টিকাম। খুব সাধারণ ওষুধ, খুব সাধারণ ওষুধ, একদম পাশের দোকানেই আপনি পাবেন। বন্ধু, ওই একই 30 পোটেন্সি এনে 2-3টে বড়ি সারাদিনে 3 বার করে একদিন খান, পরের দিনই পরিবর্তন বুঝতে পারবেন। ভালোবাসা বেড়ে যাবে হোমিও বার্তার প্রতি, শ্রদ্ধা জেগে যাবে হোমিওপ্যাথির প্রতি। দেখুন, পেশেন্ট কাশছে, লুজ কাফ, খং খং করে শব্দ হচ্ছে, খং খং করে শব্দ হচ্ছে। দেখুন, দুবার কিন্তু, দুবার করে কাশছে কিন্তু, 2 প্যারক্সিজম। বাবা জিভটা দেখি, জিভটা দেখবেন বেশ বড়, ফ্লেভি টাং, স্যালাইভেটেড, জিভ দিয়ে রসালো, রস ঝরছে যেন, তাতে দাঁতের ছাপ থাকতে পারে। যথেষ্ট ঘেমে যায় কাশতে কাশতে, যত ঘাম তত কাশি, বা যত কাশি তত ঘাম। বাবা তুমি কোন পাশটা চেপে শুতে পারো? শুধু বাম পাশ স্যার। আমি যদি ডান দিকে একটু শুয়ে পড়ি স্যার, দেখবেন দেখবেন স্যার, এই শুয়ে পড়লো, এই উঠে পড়লো, কাশিটা কিন্তু কমে গেল। ড্রাগ ইজ মার্কসল। ওই গ্লোবিউলে 2-3 বার দিয়ে দেখুন, মন্ত্রের মতো কাজ পাবেন। দেখুন, আমাদের ওষুধগুলো না, কোনোটা রিলিফ দেখে আমাদের তাৎক্ষণিক ডিসিশন নিতে হয়, কোনোটা সময় দেখে তাৎক্ষণিক ডিসিশন নিতে হয়। আজকে অধিকাংশ কাশির রোগী দেখবেন কি বলে, মানে শুয়ে পড়লেই কাশি শুরু, শুয়ে পড়লেই কাশি বাড়ে। সেটা হায়াসামাসের ক্ষেত্রে হতে পারে, ড্রসেরার ক্ষেত্রে হতে পারে, রিউমেক্সের ক্ষেত্রে হতে পারে, ব্রাইনিয়ার ক্ষেত্রে হতে পারে। অধিকাংশ কাশির ওষুধ, মেফাইটিস হতে পারে, শুয়ে পড়লে কাশি বাড়ে। শুধু এই পজিশনটার উপর বেশ করেই আমরা হোমিওপ্যাথিক ওষুধ তাৎক্ষণিকভাবে সিলেক্ট করতে পারি, তাৎক্ষণিকভাবে পেশেন্টের কে কিছুমাত্র উপশম দেওয়ার জন্য। সেই পেশেন্টটা যদি এমন বলে যে স্যার সারাক্ষণ কাশছি, সারাক্ষণ কাশছি, সারাক্ষণ কাশছি, কিন্তু আমি যদি শুয়ে পড়ি মুহূর্তের মধ্যে আমার কাশিটা কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনি বিশ্বাস করুন এমনটা হয়। এমন ক্ষেত্রে যেখানে ডান দিকেও কাশি, বাম দিকেও কাশি, বসলেও কাশি, দাঁড়ালেও কাশি, ঘরের বাইরেও কাশি, ঘরের ভিতরেও কাশি, কিন্তু শুধুমাত্র সে যদি শুয়ে পড়ে তার ক্ষেত্রে কিন্তু কাশিটা কমে যাবে। প্রথম ওষুধ ভাবা উচিত ম্যাঙ্গানাম অ্যাসিটিকাম। দ্বিতীয় ওষুধ ভাবা উচিত ফসফরাস। এক্ষেত্রে রিউমেক্স এবং ড্রসেরা এই দুটো ওষুধেরও কিন্তু উল্লেখ রয়েছে, অন্তত বরিকের মেটামেডিকাতে। কাশি মধ্যরাত্রিতে খুব বাড়ছে, সেখানে আমরা হায়াসামাস, ড্রসেরা এই সমস্ত ওষুধের কথা তো মনে করবই করব। আচ্ছা, যদি এমন হয় ভদ্র মহিলা, একটি ধরুন 24 বছরের মেয়ে এসে বলছে স্যার দেখুন আমার কোনোদিন এই 24 বছর আমি কাশি দেখিনি, আমার বাচ্চাটা জাস্ট গায়ে এলো, আই এম ক্যারিং জাস্ট 8 উইকস, সেই অবস্থা থেকে এখন স্যার আমি 12 উইকস ক্যারি করছি, এই যে টানা একটা মাস
কাশি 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 স্যার, আমি তো এখন তো ভয় হচ্ছে যে এত সিরাপ খেয়ে যখন আমার কাশিটা কমলো না, তাহলে স্যার আমার বাচ্চাটা থাকবে তো? কাফ ডিউরিং প্রেগনেন্সি, ড্রাগ ইজ নাক্স মসচাটা, ক্যালিবাইক্রোম, অ্যাসিটিক অ্যাসিড, এই সমস্ত ওষুধ সচরাচর আমাদের আসে খুব সহজেই, কোনো সিরাপ বাদ দিয়ে, কোনো সিরাপ বাদ দিয়ে মন্ত্রের মতো কাজ হবে যদি সঠিক তার উপযোগ হয়। মনে করুন একটা পেশেন্ট এসে বলছে যে ডাক্তারবাবু, আমার সেই যে ইনফ্লুয়েঞ্জাটা হয়েছিল না, ওই হাসপাতালে দেখাইলাম, ওই ডাক্তারবাবু তো যে সমস্ত ওষুধপত্র দিলেন সেটা বড় হাসপাতালে, তো ওষুধ খাওয়ার পরে আমি পুরো সেরে গেলাম, একদম সেরে গেলাম, কিন্তু সেই সময় থেকে যে যে কাশিটা একটু হচ্ছিল, সেই কাশিটা কিন্তু আর একদম বন্ধ হচ্ছে না স্যার। এই কাশিটা কি এরকম চলতেই থাকবে? আমাদের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, শতকরা 70% ক্ষেত্রে রোগী শুধুমাত্র এমন কার্ভ এই স্বস্তি পাবেন। কাফ আফটার মিজলস, বাচ্চাদের মিজলস তো বাচ্চাদেরই হয়, এখন মিজলসের সংখ্যা অনেক কমে গেছে উইথ দি অ্যাডভান্সমেন্ট অফ মডার্ন ভ্যাকসিনেশনস, কিন্তু তবুও হয়, হালকার উপর দিয়ে চলে যায়। কিন্তু মিজলসটা চলে গেলে কি হলো, মিজলস যে কমপ্লিকেশনগুলো, এগুলো কিন্তু বহন করতে হয় বহুদিন ধরে, এমন বহু ক্ষেত্র দেখেছি আমার এই 60 বছর বয়সে। দেখুন, কাপ আফটার মিজলস খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, খুব রোগী আসে এক্ষেত্রে। ড্রসেরা, ডালকামরা, শ্যাম্বুকাস, স্টিকটা, স্কুইলা, এই ধরনের ওষুধগুলো সচরাচর আসে। কিন্তু আমি যেখানে 5টা 6টা ওষুধের কথা বলছি, সেক্ষেত্রে কিন্তু আমি কোনো ক্ষেত্রেই একথা বলছি না যে ওষুধ দোকান থেকে গিয়ে এই 5টা ওষুধ কিনে এনে পরপর খান বা এর একটা আপনি খান, এটা কিন্তু আমি একবারও বলছি না। আমি জিনিসটাকে ছোট করার চেষ্টা করছি যে এত বড় ভাস্ট মেট্রিয়া মেডিকা, যেটাকে মনে রাখা, রিট্রিভ করা এখান থেকে অনেক সময় কঠিন হয়ে যায় আমাদের জন্য। আমি তাদের জন্য বলছি যে এই 5-6টা ওষুধের ব্যবহারে, সফল প্রয়োগে অধিকাংশ ক্ষেত্রেই রোগীকে আরাম দেওয়া সম্ভব হয়েছে আমার এই ছোট্ট জীবনে। ডক্টর ফারুক মাস্টার বলছিলেন যে স্প্যাজমোডিক কাফ অনলি ইন দ্য মর্নিং, ড্রাগ ইজ সাইকোটিকো, ড্রাগ ইজ সাইকোটিকো। আমি দেখেছি ছোট বাচ্চা কাস্তে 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 বমি করে দিচ্ছে, ঘন ঘন বমি করছে এবং দম আটকে যাচ্ছে, মুখ দিয়ে কফ বেরোচ্ছে, নাক দিয়ে কফ বেরোচ্ছে। এইরকম সিচুয়েশনে ইপিকাক 3x বা 6x 1 চামচ জলে 1 ড্রপ করে 2 ঘন্টা অন্তর অন্তর 3-4 ডোজ দিলেই কিন্তু কাশিটা তৎকালীনভাবে কমে যাবে। বুকে ভীষণ ঘড়ঘড়, বাচ্চাদের প্রসঙ্গে এলাম যখন, জিভ একদম সাদা পুরো রুটির মতো আস্তরণ বসে গেছে, অস্থির বাচ্চা, একোল ওকোল করে কোনোভাবেই শান্তি পাচ্ছে না, বুক গড়গড় করছে আর কাশছে আর কাশছে, যতক্ষণ পর্যন্ত সে ডান পাশে চেপে না ঘুমাচ্ছে, তার কাশি এবং কাশির সঙ্গে বমি কোনোটাই বন্ধ হচ্ছে না। এমন ক্ষেত্রে আমরা খুব ছোট্ট ওষুধ একটা অ্যান্টিম টাটকে মনে রাখব। এক্ষেত্রে মনে রাখতে হবে, যেহেতু কচি বাচ্চা, যেহেতু তার কাফ রিফ্লেক্সটা পুরো তৈরি হয়নি, 1 ডোজ বা 2 ডোজ দেওয়ার পরে যখনই দেখা যাবে যে বুকের ঘড়ঘড়ানিটা বেড়ে গেল, সেই মুহূর্তে কিন্তু ওষুধটাকে বন্ধ করে দিতে হবে। এই জায়গাটায় আমরা খুব ভুল করে বসি। বারবার বারবার দিতে থাকলে কাফ রিফ্লেক্স যখন খুব বেড়ে যাবে, যখন কফ উঠাতে পারছে না, মুখ দিয়ে থু করতে পারছে না, অথচ কফ সিস্টেম চাইছে কফটাকে তুলে ফেলতে, বুকের মধ্যে একটা র্যাটলিং সাউন্ড হবে, মা কিন্তু অস্থির হয়ে আপনার কাছে দৌড়ে আসবে। সুতরাং অ্যান্টিমটাটকে খুব বেশি ব্যবহার করতে নেই। ধরুন একটা খুব কর্মঠ পেশেন্ট, কাজে কর্মে দক্ষ পটু কর্মী মানুষ, তার কাশি শুরু হয়েছে,
এ ডাক্তার ও ডাক্তার, এই অ্যান্টিবায়োটিক ওই অ্যান্টিবায়োটিক, এই সিরাপ ওই সিরাপ করে বহুদিন কাটিয়েছেন, কাশি কিন্তু কোনোভাবেই কমার আর নাম করছে না। ঠিক মধ্যরাত্রি হবে, কাশি শুরু হবে, সেই কাশি চলতে থাকবে একদম ননস্টপ সকাল পর্যন্ত। এরকম পিঠ ঘেঁষে পিঠ চেপে তিনি শুতেই পারবেন না, হয় ডান দিক নতুবা বাম দিক, হয় ডান দিক চেপে শুতে হবে নতুবা বাম দিক চেপে শুতে হবে। সকাল হয়ে গেল, কাশি অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল। খুব কমন ওষুধ, শুনলে মনে হবে যে এ কি, এত কমন ওষুধের তো আনকমন ইউজ হয়। ওষুধের নাম নাক্স ভূমিকা। রোগী যদি পান, দিয়ে দেখুন, রোগী মজা যত পাবে তার থেকে মজা পাবেন বেশি ডাক্তারবাবু নিজে। একদম শেষের দিককার একটা কথা মনে করে দিই, আপনারা সবাই জানেন, জাস্ট ইন্টারাক্ট করছি আমি। রোগীর লাং ক্যান্সার হয়েছে, বয়স্ক লোক, মৃত্যু পথযাত্রী, ছেলে বৌমার আবেদন যে বাবার যেটা হয়েছে সে তো আমি জানি, কিন্তু স্যার এই কষ্টটা সহ্য করা যাচ্ছে না। কি সেই কষ্ট? না স্যার, বাবা সারাক্ষণ ঘড়ঘড় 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 করছে, আর তিনটে প্যারক্সিজম, প্রতিবার কাশিতে তিনটে প্যারক্সিজম। যে স্পুটামটা উঠছে, মানে যে কফটা উঠছে, সে কফটাকে তিনি কিন্তু বাইরে ফেলতে পারছেন না, কোনোভাবেই না। কথা বলার ক্ষমতা নেই। তাকে যদি জিজ্ঞেস করেন আপনার কি কষ্ট, উনি বলবেন এইরকম ভাবে বাম পাশটা মুড়ে শুয়ে থাকি বাবা, কফ উঠে না, কাশতে পারি না, শুধু মিষ্টি মিষ্টি কফ কফ, আমাকে নিয়ে যাক ভগবান, বাম পাশটায় চেপে আর কতক্ষণ শুয়ে থাকি, কথা বলার ক্ষমতা নাই, বয়স হয়েছে ভগবান, আমাকে নিয়ে চলো। এই হচ্ছে তার অ্যাটিটিউড। কফ উঠছে, মিষ্টি কফ বা নোনতা কফ, কফটাকে তুলে ফেলার ক্ষমতা নেই, মানে স্পুটাম মাস্ট বি সোয়ালোড, কফটাকে তুলে ফেলতে পারছেন না, ঢোক গিলে দিচ্ছেন। ড্রাগ ইজ স্ট্যানাম মেটালিকাম। স্ট্যানাম মেটালিকাম দিয়ে দেখুন, লাঙের ক্যান্সারটা ভালো হয়ে যাবে না, কিন্তু এই বৃদ্ধের প্রতি একটা সঠিক আচরণ তো করা হবে। আমি তো মানুষ, ডাক্তারিটা তো আমার অনেক পরের পালক, প্রথম পরিচয় আমি মানুষ। তাই আমি মানুষ হয়ে যদি মানুষের কাছে না দাঁড়াতে পারি, তো আমি তো মানুষই হলাম না, ডাক্তার হলাম কবে? ধরুন সেই বৃদ্ধের ঘড় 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 করছে বুক, কফ তুলে ফেলছেন খুব সহজে। কফের স্বাদ কিরকম বাবা? নুন পা নুন পা। কফের রং কিরকম? সবুজ, কখনো সবুজ কখনো হলুদ। সবুজ যদি ঘন সবুজ হয়, প্রথম ভাবা উচিত ক্যালি আয়োডের কথা। লবণাক্ত যদি হয় তাহলেও ক্যালি আয়োড। সাথে পালসেটিলাকে যেন আমরা ভুলে না যাই। সকালবেলাকার কাশি এই সময়, জানেন তো, এই সময় সকালবেলা হলেই কাশি, কাশা মাত্র খক করে এতটা কফ বেরিয়ে চলে আসছে, আর কাশতে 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 যেন মানে যত কাশে তত কফ, যত কাশে তত কফ, অনেক পরিমাণ মতো, অনেক হিউজ অ্যামাউন্ট অফ কফ, ইজি এক্সপেক্টোরেশন, অ্যাগ্রাভেটেড ইন দ্য মর্নিং। তিনটে কথা, ড্রাগ ইজ কোক্কাস ক্যাকটাই, ওই 30 পোটেন্সি। এরকম অনেক সাধারণ ওষুধ আছে, কিছু একটু আনকমন মনে হলেও সাধারণ ওষুধই ওগুলো,
এমন কিছু রেয়ার ওষুধের কথা আমি বললাম না। দেখুন, আমি একটা কথা বলে শেষ করতে চাই। একটু আগে বললাম যে গরম জল খেলে কিসে কোন ড্রাগে আছে যে পেশেন্টের রোগী রিলিফ পায়, ঠান্ডা জল খেলে রিলিফ পায় কোন ড্রাগের রোগী আমি বললাম। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে একটা কথা বললাম, সাময়িক আরাম পাবে, সাময়িক আরাম পাবে। কিন্তু কাশছে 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 কাশতে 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 একদম যেন পাগল করা কাশি, প্রচুর পরিমাণ কফ উঠছে, মাথায় হয়েছে ঘা। হ্যাঁ, সে ঘায়ের জন্য একবার ভাবে মা যে এইটাকে আগে দেখাবো না কাশিটাকে আগে দেখাবো, এমন একটা করুণ পরিস্থিতি। বাচ্চার প্রচন্ড কাশি, কচি বাচ্চা, 1-1.5 বছর বয়স। কিন্তু যখনই সে একটু জল খেয়ে নিল, আমি বলছি ঠান্ডা জলের কথা, কাশিটা পুরোপুরি বন্ধ হয়ে গেল। দেখুন, আমি আগে বলেছি ঠান্ডা জল খেলে কাশি কমে সাময়িক, গরম জল খেলে কাশি কমে সাময়িক, আলাদা আলাদা ওষুধ বলেছি। কিন্তু এক্ষেত্রে বলছি যে কাশতে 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 পাগল করা কাশি, মুখে ঘা, গায়ে ঘা, মাথার উপরে ঘা হয়েছে, কিন্তু কাশির জন্যই মূলত দেখাতে এসছে। আগে ডাক্তারবাবু কাশিটা আমার ভালো হোক, পরে না হয় আমি ওই চিকিৎসাটা করব। ওষুধ হচ্ছে মেজেরিয়াম, ভেরি অফন নেগলেক্টেড, ভেরি অফন নেগলেক্টেড। কাশিতে আমরা মেজেরিয়ামকে ব্যবহার খুবই কম করি। আমরা যেন সচেতন থাকি এই বিষয়গুলির উপরে। আমি আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, শরীরটাও আমার আর পারমিট করছে না, অনেকক্ষণ ধরে বসে আছি। দেখছেন কোমরে একটু হট ব্যাগ লাগিয়েছি, হট ব্যাগ লাগিয়ে একটু বসতে হয়েছে শুধু আপনাদের কাছে দায়বদ্ধতার কারণে। আপনারা আমার শ্রদ্ধা নেবেন, হোমিও বার্তার পাশে থাকবেন, আপনারা সাবস্ক্রাইব করে হোমিও জগৎকে সমর্থন করবেন। নমস্কার।